হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। তোমাদের সবাইকে স্বাগত প্রিয়াস ওয়ার্ল্ডে। এখন উইন্টার সিজন চলছে, অতএব উইন্টার সিজন চলাকালীন আমাদের প্রত্যেকটা মানুষের ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি থাকে। ঠান্ডাটা খুব সহজেই আমাদের লেগে যায়, যার জন্য সর্দি, কাশি, জ্বর ইত্যাদি ইত্যাদি আমাদের শরীরে দেখা দেয়। এতে আমরা কি করি, বাড়িতে যদি কিছু ট্যাবলেট থাকে আমরা সেটা তুলে খেয়ে নিই, কিংবা কোনো মেডিসিন শপে যে ঠান্ডা লাগার ওষুধ কিনে আমরা খেয়ে নিই। অবশ্যই ওষুধ খাওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ডাক্তার দেখানোরও প্রয়োজন আছে, কিন্তু সেটা যখন একটু বেশি মাত্রায় কিছু হবে, যখন তুমি বুঝতে পারবে যে আমার সামান্য একটু ঠান্ডা লেগেছে, সামান্য একটু সর্দি সর্দি ভাব লাগছে, তখন কিন্তু ওষুধ না খেয়েও তুমি বাড়িতে আমাদের রান্নাঘরে থাকা কিছু জিনিস দিয়ে যদি কোনো লিকুইড তৈরি করো, সেটাও কিন্তু তোমার শরীরের পক্ষে বরং কোনো সাইড এফেক্ট থাকবে না। সেই লিকুইড খেলে তোমার কোনো সাইড এফেক্ট হবে না। মেডিসিনের তো সাইড এফেক্ট আছে, কিন্তু অবশ্যই সেটা যদি অতিরিক্ত মাত্রায় হয়, বা আমার 2-3 দিনের বেশি জ্বর থাকলো, আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগলো, তখন অবশ্যই হোম রেমিডির আশায় থাকা উচিত নয়। সেটা তখনই তোমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি বলছি যে তোমরা কিছু কিছু টিপস ফলো করতে পারো, যেটা খেলে তোমাদের ঠান্ডা লাগাটা অনেকটা কম থাকবে। তো চলো কথা না বাড়িয়ে দেখা যাক। আমি এরকমই একটা ড্রিঙ্ক তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেলে তোমাদের যদি সর্দি, কাশি, জ্বর হালকা হয়ে থাকে, সেটা কিন্তু তোমাদের কমবে। তো চলো আমি দেখিয়ে দিই যে কিভাবে আমি ওটা তৈরি করছি। দেখো, একটা পাত্রে আমি 1 গ্লাস জল নিয়ে নিয়েছি। ওই 1 গ্লাস জলটাকে ফুটিয়ে হাফ গ্লাস করতে হবে। এবার দেখো আমি কি কি জলটাতে অ্যাড করি, সেগুলো আমরা খুব সহজেই আমাদের রান্নাঘরেই পেয়ে যাব। সবার বাড়িতেই এগুলো থাকে। এবার একে একে আমি সব অ্যাড করব। দেখো আমি কি কি নিয়েছি: লং, দারচিনি, ধনে, মৌরি, আদা, তুলসী পাতা, গোলমরিচ, মিছরি। এবার এগুলো আমি সব একে একে জলের মধ্যে অ্যাড করব। আচ্ছা, ধনেতে ক্যালসিয়াম, ফাইবার, ম্যাগনেসিয়াম, এছাড়া অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, যা আমাদের ইমিউনিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আদাতেও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের শরীরের পিত্তকে বাড়ায়, যার ফলে জ্বর, ঠান্ডা লাগা, আমাদের কাশি, সর্দি কমে যায়। মৌরিতে জিঙ্ক ও ক্যালসিয়াম আছে, এটাও আমাদের ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে। তুলসী পাতা তো আমরা জানি, তুলসীর 108 রকম উপকারিতা আছে। এর মধ্যে ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সর্দি ঠান্ডা লাগার জন্য তো মহা ওষুধ। মিছরি, সর্দি কাশিতে মিছরিও খুব উপকারী। এতে আমাদের শরীরে হিমোগ্লোবিনও বাড়ায়। গোলমরিচেও ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন কে আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, যা আমাদের রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। আচ্ছা, দারচিনি আমাদের ইমিউনিটি সিস্টেমকে ইমপ্রুভ করে। লংয়ে ভিটামিন সি আছে, যেটা আমাদের ঠান্ডা লাগা, সর্দি, কাশিকে দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। এবার দেখো এটা ফুটছে। এটা ততক্ষণ হতে হবে যতক্ষণ না ওই কাচের গ্লাসের 1 গ্লাস থেকে হাফ গ্লাস না হচ্ছে। জলটা তোমাদের ততক্ষণ ফোটাতে হবে। দেখো আমার হয়ে গেছে। এবার এটা আমি ছেঁকে নেব। দেখো আমাদের ড্রিঙ্ক রেডি। এবার এটা তোমরা হালকা গরম গরম খেয়ে নাও। তো তোমরা দেখলে আমি ড্রিঙ্কটা কিভাবে বানালাম। এই ড্রিঙ্কটা বানিয়ে
তোমরা সপ্তাহে 4 দিন এটা খাও। তোমরা এটা রাত্রে শুতে যাবার আগে একটু হালকা উষ্ণ থাকা অবস্থায় তোমরা খাবে। যতটা মানে উষ্ণ তোমরা নিতে পারবে নিজের শরীরে, ততটা উষ্ণ থাকাকালীনই তোমরা এটা খাবে। আর রাত্রে শুতে যাওয়ার আগে খাওয়ার চেষ্টা করো, তাহলে ফলটা আরও বেশি পাবে। ডিনারের আধ ঘন্টা পর তোমরা খেও, আর সপ্তাহে 4 দিন খেও। তোমাদের ঠান্ডা লাগা, ভিতরে যদি জমে থাকা সর্দি থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে পুরো ঠিক হয়ে যাবে। তো তোমরা ট্রাই করো, ট্রাই করে কেমন ফল পাচ্ছ সেটা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি এরকম ধরনের আরও নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্যে টাটা।